হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমরা সকলেই জানি শিঙি মাছ স্বাস্থ্যের জন্য কতটা উপকারী, ছোট বড় সকলের জন্য। তবে পরিষ্কার করার ভয়ে আমরা কিন্তু অনেকেই খেতে চাই না। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র 5 মিনিটে একটি উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে পরিষ্কার করা। আশা করি বন্ধুদের কাছে আমার এই সহজ পদ্ধতিটা খুবই ভালো লাগবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। একটা মিক্সিং জার নিয়ে নেব, তার মধ্যে নিয়ে নিচ্ছি ছোট ছোট টুকরো করে কাটা পেঁপের খোসা। এই খোসাগুলো কিন্তু ধোয়া না ধুয়েই নিতে হবে। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। জল ছাড়া আমি পেস্ট করে নেব। আমি নিয়েছি 3টি শিঙি মাছ, আগের থেকে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া পেঁপের খোসার মিশ্রণ। যদি পেস্ট করতে তোমাদের অসুবিধা হয় তাহলে কিছুটা ভিনিগার কিংবা সামান্য পরিমাণ জল দিয়ে তোমরা পেস্ট করে নিতে পারো। আর এই পেঁপের খোসার মধ্যে যদি তোমরা ভিনিগার দিয়ে মাছগুলো পরিষ্কার করো তাহলে দেখবে পরিষ্কার করা অনেক বেশি সহজ হয়ে যাবে। আমি একটি উপকরণ দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, তার জন্য আর ভিনিগার দেব না। এখন মাছের গায়ে এইভাবে আমি মেখে নেব। তোমরা চাইলে 10 মিনিট রেস্টে রেখেও মেখে নিতে পারো, এতে করে পরিষ্কার করা আরও বেশি সহজ হয়ে যাবে। তো আমি রেস্টে রাখবো না, আমি রেস্টে না রেখেই এইভাবে মাছগুলো মেখে নেব। দেখবে এইভাবে মাখতে মাখতে পেঁপের খোসার যে মিশ্রণটা এর মধ্যে দিয়েছিলাম সেই মিশ্রণটা কিন্তু পুরোপুরি কালো হয়ে যাবে। মাছের গায়ে যে কালচে ভাব, সেই কালচে ভাবটা পুরোপুরি উঠে একদম সাদা ধবধবে হয়ে যাবে। তো 5 মিনিট মতো আমি এইভাবে মেখে নেব। 5 মিনিট ধরে মেখে নেওয়ার পর দেখো মাছগুলো কতটা সাদা ধবধবে হয়ে গেছে। তো বন্ধুরা দেখো মাছগুলো পরিষ্কার করা কতটা সহজ। এখন আমি মাছগুলো ধুয়ে নেব। আর মাছের মাথাগুলো আমি পরিষ্কার করে নিই, কারণ মাছের মাথাগুলো আমি নেব না, কেটে বাদ দিয়ে দেব। তো জল পাল্টে পাল্টে আমি বেশ কয়েকবার মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার আমি ধুয়ে নিয়েছি। আর মাছের মাথাগুলো আমি কেটে ফেলেছি। তো বন্ধুরা বাড়িতে যদি শিঙি মাছ থাকে তাহলে আর টেনশন না করে শুধুমাত্র পেঁপের খোসা দিয়ে 5 মিনিটে পরিষ্কার করে নিতে পারবে। আশা করি তোমাদের কাছে আমার এই টিপসটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।